এবারে আমাদের নিবেদন ও আমার দেশের মধ্যে। দেশ কাকে বলে? না, আমরা এখানে দেশ ও তার সংজ্ঞা সীমারেখা নিয়ে বিতর্ক করব না। নিতান্ত সাধারণ মানুষ আমরা। আমাদের কাছে দেশ মানে আমাদের রোজগারের চেনা চারিধার। দেশ মানে সব কিছু, যার সাথে বড় হয়ে ওঠা, বুড়ো হয়ে ওঠা। দেশ মানে সেই, যা কখন সময়ের সাথে আমাদের শরীরের একটা অঙ্গ হয়ে গেছে, আমরা টের পাইনি। দেশ মানে যাকে আমরা চোখ বুঝে বলে দিতে পারি তার প্রত্যেকটা বাঁকে বাঁকে কি রহস্য লুকিয়ে আছে। সেই রহস্য আমাদের অবাক করে, বিস্মিত করে, কিন্তু আশঙ্কিত করে না। কারোর কাছে দেশ মানে শান্ত শীতল ছায়া সুনিবিড় শান্তির দ্বীপ, ছোট ছোট গ্রামগুলি। আবার কারোর কাছে দেশ মানে ব্যস্ত শহুরে জীবনের হাজার শব্দের কলকার, ডিজেলের পোড়া গন্ধ, ফেরিওয়ালার হাঁক, বাসনবাড়ির ডাক, ট্রামের ঠং ঠং। দেশের অনুভব যাই হোক না কেন, সেই দেশ যে কিভাবে আমাদের চেতনার প্রতিটা কণায় মিশে আছে তা আমরা টের পাই যখন সেই দেশ থেকে কেউ আমাদের টেনে উপড়ে ফেলে আগাছার মতো। হয়তো এরকমই হয়েছিল 1947-এর মানুষগুলোর সাথে। সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলার সাথে বড় হতে হতে তারা যেন কেমন নিজেরাই এক একটা নদী হয়ে গেছে, আর সেটা তাদের খেয়াল ছিল না। হঠাৎই একদিন আদেশ আসলো, নদীর পথে বসল থাবা, পূবের নদী পশ্চিমে চলো। তারপর নদী দিয়ে বয়ে গেছে অনেক জল। বৃদ্ধ নদী হয়তো এখন ফিরতে চায় তার সে চেনা আঙ্গিনায়, কিন্তু চাইলে কি ফেরা যায় সেই দেশ? পূর্ব কথা টুক চোখ থেকে গড়িয়ে পড়ল কে? ও নদী বলে ওকে। তবে ওর গল্প শুনি, আশপুরি মাঠ, সূর্য বিকেল, জ্যোৎস্না হাওয়া। ওর গল্প অন্যরকম, ওর গল্প কান্না পাওয়া। আমি জানলাম কেমন করে? রাতবিরেতে পাখির সুর কানে কানে এসে বলে দিয়ে গেল নদীটার বাড়ি কুবাজপুর, সিলেট জেলার সুনামগঞ্জ, শিলং পাহাড়, চায়ের ক্ষেত। নদীটা তখন পাঠশালে যায়, জল ভাঙলে পিঠে দেবে। নদীর মা পদ্মা নদী, ছোটাছুটি তার সন্ধ্যা সকাল। এদিকে আও মালিক আমার, খাইয়া যাও দুইটা বৃষ্টিকাল। নদীর ঘরে 6 নদী ভাই, সবাই তখন এক হাঁটু জল। ওদের বাবা মেঘালয়, ব্যস্ত চেরাপুঞ্জি বাবা। এমনি করেই কাটছিল দিন, কাটছিল রাত গান পেরোনো। কখনো জলে মুখ দেখা, আর কখনো মেঘে মেঘ বেড়ানো। সে বছর বড় বৃষ্টি হল, সে বছর বড় মেঘের আকার। ঘন ঘন জলে ছায়া ফেলছে কালো মুখ 47 সাল। ফিরিঙ্গি বাজি, নদী কাটো কেন? হাতে দেশভাগ শাসালো খুর। এ জলে তো নয় বাংলা ভাষা, এ জলে তো নেই কোহিনূর। জ্বলছে তখন কলকাতা নদী, জ্বলছে নদী নোয়াখালী। এ নদীটাও পশ্চিমে গেল, ঘাট ভিটে ছেড়ে ছেড়ে সোনাবাড়ি। ভালো থেকো শাপলা আলো, ভালো থেকো সিলেট টাউন। নদী পরিবার ট্রেনে ঠাসাঠাসি 1 নম্বর শিয়ালদা টাউন। পশ্চিম কথা, শিয়ালদা তখন জল থই থই, শিয়ালদা তখন গিজগিজ লোক। 6 নদী ভাই পথ হাঁটছে, সঙ্গে মা আর ঋত্বিক ঘটে। কত মেঘ বেলা পেটে পড়েনি, চল বলা কাঠ কে দেবে চল। জব্বার বরকত সালাম রাফিকুল আয়ুব আর রাজাকার মিলে ঘর পোড়াবে, গ্রাম পড়ে খাবে। বাংলার নদী গ্রাম, তবু এক কথা, আমাদের আল্লাহ বাঙালি, আমাদের ঈশ্বর বাঙালি। কি বললো 21 তারিখ 52 সাল?
বর কান্ডারি, আমরা সবাই তোমার আপন। আমরা কেউ তোমার ছোট পিসি, কেউ তোমার বড় ফুফা। তোমার সঙ্গে দাঁড়িয়ে বলছি, 4 দফা 4 দফা। আমরা মরছি ভোলার পাড়ে, আমরা মরছি জগন্নাথ হল। আমরা যত মরছি তত ইয়াইয়া খানের হাসি খল খল। সঙ্গে লড়ছে ক্ষীরের পুতুল, টুনটুনি পাখি, বুড়ো আমলা। সমস্বরে বলছি আমরা, জয় বাংলা, জয় বাংলা। বড় ভালোবাসি 71 সাল, 16 ডিসেম্বর বড় শুভ দিন। যেখানে খুশি বয়ে যাও জল, আজ থেকে যেন তুমি স্বাধীন। পশ্চিম কথা ফিরে আসি কলকাতা পাড়া। সাল এখন 2006। সিলেটি নদী বুড়ো হয়েছে পকে, তবু এখনো সে ফ কয়। 2 ছেলে তার বয়ে যাওয়া জল, চলে গেছে ওরা ঘাট খুঁড়ে খুঁড়ে। একজন হলো বিলেতে ডাক্তার, অন্য ছেলে সিঙ্গাপুরে। কাছে রইল গুগলি শামুক, কাছে রইল ঘরের কোণ। ঘোলাটে চোখে জল পড়ে আসে, কি আপন, তবে কি আপন। মরি ঝাঁপি দণ্ডকারণ্যে শুকিয়ে গেছে সব কটা দাদা। কলোনি বাজার, পাক সার্কাস, মৌলালির পর এলো শিয়ালদা। বৃদ্ধ নদী শেষ দিল ঠোঁটে, আজ সব পাখি গায় ভাটিয়া সুর। বলতে একটু ভুল হলো আমার, শিয়ালদা নয়, নদী চিতপুর। 14-15 নববর্ষ, রোদ আকাশে, দুঃখ নেই কণা। চিতপুর থেকে ছাড়ল ট্রেন, তারপর কেঁদে এলো দর্শনা। পোড়াদাহ, ইস্যু নদী, ইব্রাহিমবাদ, তারপর এলো টাঙ্গাইল। মনে মনে কত আলোকবর্ষ, পায়ে হেঁটে মোটে কয়েকটা মাইল। সিলেট শহর যাইনু আমি, জয়দেবপুর স্টেশনে নাইমা। আমার জন্য বাইরা আইলো, বইয়া থাকিও সুজন নাইনা। দেশ ছেড়ে চলে আসতে হয়, কিন্তু দেশ আমাদের পিছু ছাড়ে না। সেই সুর ধ্বনিত হয় জীবনানন্দ থেকে জয়দেব বসুর কলমে। ছেলেবেলার সেই মেঘের বান হাতছানি দিয়ে ডাকে বারবার। কল্পনার মেঘবালিকাকে খোঁজা তাদের আর শেষ হয় না। আর সেই সব কবি যারা এক পৃথিবী লিখব ভেবে লিখতে পারল না কিছুই, কথা জমে রইল অস্ফুট ব্যথা হয়ে। তাদের সেই না লেখা খাতার পাতা জড়ো করে তৈরি হলো মেঘবালিকার জন্য রূপকথা। আর সেই সঙ্গে আবার প্রমাণিত হলো জয় ছাড়া কবিতা লেখা। আমি যখন ছোট ছিলাম, খেলতে যেতাম মেঘের তলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম ফুসমন্ত। মেঘবালিকা রেগে গেল, মিথ্যে কথা, নাম কি এমন হয় কখনো? আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল শুনবো না, যা। সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ধান তলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষীরা। শুনবো না, ওসব বাজে। আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে। সে বলল সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে। মনে থাকবে, লিখেই কিন্তু আমায় দিবি। আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র 2-4 পাতা, হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে। গিয়ে দেখি চিনামুক্ত একটিও নেই এ তল্লাটে। একজনকে মনে হলো ওর মধ্যে অন্যরকম। এগিয়ে গিয়ে বলি তাকেই, তুমি কি সেই মেঘবালিকা? তুমি কি সেই? সে বলল মনে তো নেই, আমার সব মনে তো নেই। আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে। সে বলল সঙ্গে আছে, ভাসিয়ে দাও গায়ের ঝিলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই আর, এখন সবাই বৃষ্টি বলে ডাকে আমায়। বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে
অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে দূরে। বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়। আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায়। গাছের তলায় বসে রইলাম, বৃষ্টি নাকি মেঘের জন্যে। এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে? যাও, ফিরে যাও, লেখো আবার। এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত। তুমিও যাও, মন দাওকে নিজের কাজে। বর্ষা থেকে ফিরে এসে আমরা নিজেই যাব তোমার কাছে। এক পৃথিবী লিখব আমি, এক পৃথিবী লিখব বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম, ঘর ছেড়ে সেই ঘর পাতলাম গহন বনে। সঙ্গী শুধু কাগজ কলম, একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো। দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে, তাদের লিখবো, লিখেই যাব। এক পৃথিবীর স্বপ্ন দেখার সাধ্য থাকবে যেরূপ কথা, সেই কথা আমার একা। ঘাড় বুঝে দিন লিখতে লিখতে, ঘাড় বুঝে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত। যেদিন আমার লেখবার হাত অসার হলো, মনে পড়লো সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতা শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার ওপর, আজীবনের লেখার ওপর বৃষ্টি এলো এই অরণ্যে। বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত, এ গাছ ও গাছ উড়ছে পাখি, বলছে পাখি এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি। বলছে ওরা কবির জন্য আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি। কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে, বলির পরে, নদীর পরে, মাঠের পরে। সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে। সেই যেখানে কেউ যায় না, কেউ যায় না কোনোদিন। সেই যে আজ সে কবি দেখতে পাচ্ছে, সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক দৌড়ে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী, কিশোর বেড়ায় সেই হরিণী। নমস্কার।